সাংবাদিক বউ নিয়ে তো খুব আরামে আছিস নতুন বউ ফিতা কাটবি তয় আমার ফিতাটা দিয়া ল না তুমি খুনি তুমি নেগেটিভ পাবে না শালা হৌরের পো নতুন বউয়ের সামনে এইভাবে কথা কয় ইজ্জতের ব্যাপার আছে না একটা একটা ভদ্রলোকের রম কথা ক তোমার ভয়ে কেউ কথা না বললেও এই নেগেটিভ আদালতে ঠিকই সাক্ষ্য দেবে নেগেটিভ দে না না আমি তোমাকে নেগেটিভ দেবো না আপনি এখন চোখ বুঝা থাকেন কিরে মান্দার পো আমার কি জামাই মনে হয় না খারাপ লাগে আমার চেহারা তোর চেয়ে ভালো কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো বলো বলো আর বলো লাগছে মন্দ না পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দিলাম নেগেটিভ আর লাগবো না উপরায় দে একসাথে ছাই হয়ে যাবো কি মারা গেছে ইন্নিল্লাহি ওয়া ইন্নি ইলাইহি রাজিউন বাপ জানের সাথে যে নাতির বেদবি করে পৃথিবীর আলো বাতাস তার লেগে হারাম সে হয় জেলে পচবে নয় দাফন হবে কবরে শেষবারের মতো আমার বাপ জানে সোনা মুখটা দেখার মুখটা দেখে বেলা আমি আর সহ্য করার পারতে দিতে আমি অশান্তিতে থাকি চুপ কর আমার লোক দেন মেরে আমার গুডন পোড়ায় ফেলছে ওই শালা কেটা মামা সরি বাপজান আমি ওই ফিরিঙ্গিকে আগে কখনো দেখি নাই বাগ্নের বাচ্চা মামারে তো গান করে দিছ যা ওই ফিরিঙ্গি শালার নাম ঠিকানা বাইর করে আমার সামনে আবি নাইলে আবি না রত্মে এক কানা চোদা এত ভয় থাকলে মসজিদে যায় নামাজ পড়ো দুই নম্বরই ব্যবসায় নামছো কেন হ্যাঁ বাজান সময়টা খারাপ আয়ান নেল মার ফসের বাতান না হিরণ শো ধরা হইলে পুটি মাসের কল্যাণিয়া ভবিষ্যতে আমার সামনে আর আবি না বাজান গোপন সূত্রে জানছি আন্নের ব্যবসার উপরে হুলি শকুন লহান সাই রইছে যে কোনো মুহূর্তে চপ যা বাপ জানের চেহারা দেখলে পুলিশ চোখ বুঝা থাকে ঠিক আছে আমি নিজেই মাল নিয়ে আসুম দেহম কোন শালা কি করে আমাদের দেশটা স্বপ্ন পরি সাথে মোদের ফুল পরি লাল পরি নীল পরি সবার সাথে বাপ করি আমাদের দেশটা স্বপ্ন পরি সাথে মোদের ফুল পরি ফুল পরি লাল পরি লাল পরি গাড়ি থামাইলি কেন আর পুলিশ আপনি এতিম পোলাপা অগো বাপ নাই তো আমি অগো বাপ যান স্মৃতি শোধ দেখতে চেয়েছে তাই অগুনিয়া স্মৃতি শোধ দেখাইবেন নিয়ে গেতে আসি খুব ভালো এতিমদের প্রতি আপনার খুব দরদ আপনাকে একটু ডিস্টার্ব করব গোপন সূত্রে জেনেছি এই বাসে হিরোইন আছে কি কইলি হিরোইন এই সার্চ করো এই অফিসার আমারে চিনস তোর মার বকে ফিরতে চাইলে চুপচাপ চইলা যা ডিউটি শেষ করে যাব আগুনে হাত দিলে পুইরা ছাই হয়ে যাবি নেভানোর দমকল আমার সাথে আছে আমারে অপমান করতাছ
এই দেখুন স্যার, এই দেখুন স্যার। আরে মুরুখের বাচ্চারা, এগুলো গরুর দুধ, ফোলাবানের মুখের খাওন দুধ। দুধ দুধ সেন্ট্রি? ইয়েস স্যার। ফিডারের ব্যবস্থা করো, ওকে দুধ খাওয়াবো। অফিসার কামটা ভালো হইতাছে না। চল, খারাপটা কি হয় দেখা যাবে। অফিসার, জীবনে খুন খারাপ অনেক করছি, কিন্তু এই শিকের বিতে হান নাই নাই। তুই আমার হান দেয় নিজের কপালে নিজেই কুড়াল মারছস। 1000 সিলাই দিলেও জোড়া লাগবো না। আমি বাতাস আটকায় রাখতে পারবি না। তুই বাড়িতে পৌঁছাইবার আগে আমি পৌঁছায় যাব। বুঝছস, পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দিব। আরে বলদা, বলি নাই আমি বাতাস, বাতাসে আটকাবি কি দেয়া? দেখোস কি, দেখোস কি, আমি কি সুন্দরী নামাইয়া মানু? আমি ইচ্ছা করলে তোর বইনের ন্যাংটা করে সবাইরে দেখাইবার পারি। ওই তার আগে তোর অবস্থা কি করব তা কি ভেবেছিস? বাবা ভাবি পড়াইব, আগে তামাশা দেখ। এই খুন কে করছে? এই কে খুন করেছে? না, মিথ্যে কথা, বাবজান খুন করেছে। খুন কে করেছে সে বিচার করবে আদালত। তুই আইনের লোক হয়ে এই পোশাকের সাথে বেইমানি করছিস, ওই বাবজানের মতো একটা জঘন্য লোকের সাথে হাত মিলিয়েছিস, তার শাস্তি তুই পাবি। তুই আমার শিষ্য কিন্তু কাপুরুষ, ডানে বামে আমার যারা থাকবো এইগুলো সব বাঘের বাচ্চা থাকতে। আমি টাকাটা বাঘ পালি, খেয়াল পাইল না? বাবজান, তাহলে আমার কি হইতেছে এখন? এই বাবজান, কানলে কিন্তু পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দিমু। আচ্ছা ঠিক আছে। এই একদম ডাইরেক্ট কুয়েত যাবি কে? যা শোনা শুনছি। এই এটা আমার পার্সোনাল ব্যাপার, আমার মনে একটু লুটুস পুটুস করতাছে। বাসের মুখে বস সিলাইকে গেছে গা, সুতা ছাইরা দিমু, দৌড়াইতে থাকবো দৌড়াইতে থাকবো, চাকি জন টান দিমু, সোজা আমার ঘরে আয় পড়বো, জাল দিয়া মাস্টারে তুইলা লমু। বাবজান, আপনার মারফতি কথার আমি কিছু বুঝতে পারতেছি না বাবজান। বুঝবি, শোন, বন্ধ কর, এদিকে আসেন। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, একটু সালাম করি। বাবজানের হুকুম, আজিজ আপনার মেয়ে জামাই হইব। থামো, এই বুড়ি, শুভ দিনে বেশি ফেচর ফেচর করিস না, তাহলে তোরেও বিয়ার বেনারসিটা পরাইয়া দেবো। আল্লাহ জীবন বস, আল্লাহ ওরে বাবা রে, ওহ
শোন, তোর বাপেকে বলবি ওদের উপর আবার নজর দিলে তোর বাপের এমনি অবস্থা করব। বাপসাহ বৌনি আইছে। থাম থাম থাম, দেখি সোনা বউয়ের মুখটা কেমন। তোর এই বিষা কে দিছে? ওই দিন যে ফিরিঙ্গি শালা আমার মা ছিল, হ্যার বন্ধে বিয়ে করতে গেছিলাম, হে আমার মাসে বাপজান বাপজান। পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দিলাম।